বিচ্ছেদের অনেকগুলো বছর পর আজ হঠাৎ মনে হলো আমি বোধহয় তোমাকে ভুল বুঝেছি। কোথাও একটা হিসাবে গোঁজামিল। শেষবার যখন তোমার সঙ্গে দেখা হয়েছিল আমার স্পষ্ট মনে আছে। তুমি আমার পছন্দের সবুজ শাড়িটা পরে রিকশায় আমার খুব পাশে ঘেঁষে বসেছিলে। যে তুমি আমি হাত ধরতে চাইলে লজ্জায় হাত সরিয়ে নিতে, সেই তুমি শক্ত করে আমার হাত ধরে রাখলে, যেন তুমি রিকশা থেকে পড়ে যাবার ভয় পাচ্ছ। অথচ এতগুলো দিন পর আমার মনে হলো তোমার ভয়টা রিকশা থেকে পড়ে যাওয়া নয়, তোমার ভয়টা ছিল অন্য কোথাও। তারপর তারপর এক টেবিলে দুজন পাশাপাশি বসেছিলাম। মানুষের চোখ কথা বলে। সেদিন তোমার চোখ দুটো আমি পড়তে পেরেছিলাম। তোমার চোখ দুটোতে এত মায়া মায়া ভালোবাসা আগে কখনো দেখিনি। সেদিন দেখেছিলাম। ভিতর ভিতরে তুমি কষ্ট পাচ্ছিলে কিনা ঠিক পারিনি। তুমি মুখে বাদাম তুলে দিতে বলে উঠলে, ভালোবাসিস খুব তাই না? আমি হেসেছিলাম। কে জানতো তোমার সেদিনের কথাটা এত বেশি ধারালো ছিল যে আজও মনে পড়লে চোখ ঝাপসা হয়ে আসে। স্মৃতি বুঝি এত তীক্ষ্ণ হয়? আমার সহজ সরল প্রেমিকাটা সেদিন আমাকে একগাদা বাস্তবিক সংলাপ শোনালো। আমার সেই বাচ্চামি করে হুটহাট ভেউ ভেউ করে কেঁদে ফেলা প্রেমিকাটা চোখের জল লুকাতে শিখে গেল। নিজের তীব্র চাওয়া পাওয়াকে আড়াল করে নিজেকে সামলে নিয়ে আমায় বুঝালো আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত। আকাশ ভেঙে পড়েছে মাথার উপর, গা শিহরে উঠল, কপাল ঘেমে গেল, চোখ লাল হলো, আবেগে ঠোঁট কেঁপে কেঁপে উঠেছিল থর থর কান্নায়। কষ্ট আর রাগে আর এক মুহূর্ত সহ্য হয়নি তোমাকে আমার। কষ্ট পাওয়ার পর বিকট চিৎকার করে কান্না করার স্বভাব সবার থাকে না। কারো কারো থাকে নীরব অভিমান, ভয়াবহ নিখুঁত অকৃত্রিম অপ্রকাশ্য অভিমান। তোমাকে রেখে ভেজা চোখ নিয়ে বাড়িতে ফিরলাম। বিচ্ছেদের এতগুলো বছর পর বোধগম্য হলো দীর্ঘদিন সম্পর্কে থাকার পরেও যে মেয়েটি আমাকে কখনো ভালোবাসি বলেনি, সে মেয়েটি বিচ্ছেদের শেষ মুহূর্তে এসে কেন বলেছিল ভীষণ ভালোবাসি তোমাকে। এই শব্দের মাঝে তুমি পুঁতে দিয়ে গেলে তোমার সকল না বলতে পারা ব্যর্থতার কথা। বুঝিয়েছ আমাকে হারাতে চাওনি তুমি, হারতে চাওনি তুমি। নিয়তির বলতে কিছু একটা হয়। নিয়তির কাছে হেরেছিল আমাদের ভালোবাসা। ভালোবাসা হারানোর পরেই বোধহয় আমরা ভালোবাসা বুঝি। বুঝতে বড্ড দেরি হয়েছে আমার। ক্ষমা করে দিও দেবী।